আমায় বিশ্ব ব্রহ্মাণ্ড আমি যখন খেপে যাই করে দিই সব কিছুই লন্ড ভণ্ড। হিমালয় থেকে কন্যাকুমারী স্থান আমার কেদারনাথ। বিপদে পড়ে সব ভক্তরাই বলে বাঁচাও গো বাবা ভোলানাথ। চিকন হাটির বাপি সাউন্ডের মালিক বাপির পক্ষ থেকে এলাকার সুধী নাগরিক বৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি প্রলয় আমি ধ্বংস আমি তোদের কাল আমি যার ভক্ত নাম তার মহাকাল। আমি পূর্ব বর্ধমান জেলার জামালপুর চিকন হাটির বাপি সাউন্ডের মালিক বলছি রে। মোড়ল বাড়ির ছেলে আমি নাম আমার বাপি। ওদের মতো দুদশটা চুনোপুটি মাইককে আমি সালা ভয় করি না, নামটাই আমার কাফি।
সামনে থেকে সোজা বেশ মারবো সামনে দিয়ে উল্টে পড়বি উল্টে পড়িয়ে